নীরবতার মধ্যেই তার জন্ম। কোনো কাহিনী তাকে অবতরণ করেনি, কোনো আকাশের চোখ তার জন্ম দেখেনি। সে এসেছিল জেগে ওঠা এক তুচ্ছপনার মতো। এক অন্ধকার ঘরে হঠাৎ আগুনের দহন যেমন নিজের নাম দিয়ে উঠে দাঁড়ায়। তার মা ছিল ক্ষুধা, আর পিতা এক অনুচ্চারিত অভিমান। সে কোনো শাসকের রক্ত নয়, কোনো ঈশ্বরের আশীর্বাদ নয়, সে কেবল জন্মেছিল কারণ এই পৃথিবী তাকে চায়নি। বাড়ির দেয়ালে টাঙানো ছিল কিছু চেনা মুখ, নেতা, গুরু, রক্ষক, ঈশ্বর। শিখিয়েছিল তাকে বিনয়, আনুগত্য এবং নীরবতা। কিন্তু সেই শিখেছিল চোখের ভাষা, শিখেছিল রাত্রির নিচে কান্না কিভাবে জমে, শিখেছিল নামহীন মানুষের মুখে কিভাবে সত্য কথা পড়ে ওঠে। সে প্রথমে ভাবত ভুল সেই করে, সেই ভ্রম করে, বিভ্রান্ত হয়, ভুল বোঝে। কিন্তু ক্রমশ সে বুঝতে শিখল ভুল করার স্বাধীনতাই মানুষকে যন্ত্র থেকে আলাদা করে। একদিন সে তাকিয়ে দেখল আয়নায়, নিজেকে নয়, এক গলিত মুখ, যন্ত্রণার ছায়া আর প্রশ্ন ভরা চোখ। সেই দিন সে বলেছিল, আমি মানুষ, মন্তব্য নয়, অগ্নি। তার প্রশ্নগুলো বড় হয়ে উঠছিল। কেন জন্মের আগেই পাপের ত্যাগ জুড়ে দেয় সমাজ? কেন একদল সব পায় আর বাকিরা কেবল ইতিহাসের প্রান্তে পড়ে থাকে? সে আর সহ্য করতে পারল না, কারণ সত্য তাকে ডাকছিল, কিন্তু চারপাশে কেবল মিথ্যের স্তূপ। তখন সে পথ ধরল, একা, নির্জন, সন্দেহবিদ্ধ। নীরবতার বুক চিরে প্রথম বিদ্রোহ তার কণ্ঠে জন্ম নিল। তার রক্তে ছিল না কোনো মতবাদ, তবু সে আগুন হয়ে উঠল, কারণ মানুষ হিসেবে সে সহ্য করতে পারত না। তাকে বলেছিল থামো, সে বলেছিল আমার শব্দই আমার অস্তিত্ব। সে ভেঙে দিল ঈশ্বরের প্রতিমা, সিংহাসনের পদচিহ্ন মুছে দিল মাটির ওপর, শোষণের ভাষা খণ্ডিত করে গড়ল নতুন শব্দ, যেখানে কোনো প্রভু নেই, শুধু সহযোদ্ধা। একসময় সে ধ্বংস হয়ে গেল, না মৃত্যুতে নয়, ধ্বংস হল সেই বিশ্বাসী যা একা তাকে টিকিয়ে রেখেছিল। সবাই তাকে ভুলে গেল, ইতিহাস বইয়ে তার নাম নেই, তবু সে ছিল প্রতিটি সাহসী কিশোরের চোখে, যে বলে আমি প্রশ্ন করতে চাই। তার কাহিনী কেউ লেখেনি, কিন্তু বাতাসে রয়ে গেছে তার হাঁটার শব্দ, তার গলার ক্ষরণ, তার হাতে ফোটা রক্ত। সে আজও বেঁচে আছে, কোনো কবিতায় নয়, কোনো পতাকায় নয়, জেগে থাকা প্রতিটি হৃদয়ের ভিতর। যে হৃদয় জিজ্ঞেস করে, এই জীবন কি কেবল মাথা নোয়ানো দায়, নাকি জেগে উঠবার দায়িত্বও আমারই?